শারদীয় পাখি বৃষ্টি নেমেছে ৬৭,০০০ গ্রামের মধ্যে একটি গ্রাম নিতেশ্বর গ্রাম। বৃষ্টি নেমেছে আকাশ ভেঙ্গে। বৃষ্টির মধ্যে গৃহপালিত পশুরা ঘাস খাচ্ছে, মুরগেরা হাঁসেরা খাবার খাচ্ছে, ধান খেতে উপর দিয়ে বিহঙ্গরা উড়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর বৃষ্টি, মিলিয়ন মিলিয়ন বৃষ্টির ফোঁটা পতিত হচ্ছে সুপ্রাচীন নিতেশ্বর গ্রামে। এইভাবে ৬৭,০০০ গ্রাম বেঁচে থাকুক, তার খাল বিল মাঠ নদী নালা নিয়ে, পুকুর নিয়ে, দিঘি নিয়ে। campaign to protect the rural Bangladesh.